Hey guys, Assalamualaikum. It's me Shahariar and welcome to Shahariar official YouTube channel and we are watching Shahariar Vlog. So থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছে যে কিসের পুরো ব্লগটা হতে যাচ্ছে। হ্যাঁ গাইজ, আজকে হচ্ছে ঈদ উল আধা। সো সবাইকে ঈদ উল আজহার অনেক অনেক মুবারক জানাচ্ছি। ঈদ মুবারক গাইজ। অ্যান্ড হচ্ছে এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে নামাজ পড়তে। আমরা গরু টরু ধোয়াতে যে অনেক বেশি লেট হয়ে গেছি, দ্যাটস ওয়াই আমাদের অনেক হাতে খুব সময় খুব কম, দ্যাটস ওয়াই আমাদেরকে এখন দৌড়তে হবে। সো আর হচ্ছে আমরা এক ঝলকে আমাদের গরুর ফুটেজটা দেখে আসি। তো গরুর ফুটেজটা দেখে আসার পরে বাকি গরুটা দেখে আসলাম আমাদের। গরুটা হচ্ছে আমাদের ঠিক ওই রকম যেরকম দেখছেন গাইস, গরুটা আমাদের মোটামুটি হয়েছে। তো কুরবানির ব্যাপার যেরকম হোক, আল্লাহর কাছে আমাদের কুরবানির ছেলেটা পূরণ হলেই হলো, কুরবানির উদ্দেশ্যটা পূরণ হলেই হলো, আমাদের আর কিচ্ছু লাগবে না। গরুটা যদি আমার পছন্দ হওয়া না হতে কি আছে গাইস, জাস্ট আমাদের কি বলো উদ্দেশ্য কবুল হলেই হলো। সো আজকে হচ্ছে কিছু শুট থাকবে কুরবানি আর বাকি শুটটা থাকবে দুটাই মোটো ব্লগ। সো লেটস এনজয় দ্য ব্লগ। আশা করি গাইস ব্লগটা অনেক জোস হচ্ছে। সো রেডি গাইস, সিট বেল্ট পরে বসুন এন্ড অনেক অনেক জোস হবে। এন্ড এখন একটা লাইক দিবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে গাইস প্লিজ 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 কি করছেন গাইস, 700 খুবই কাছে আমরা, আর মাত্র 5টার সামথিং কয়টা সাবস্ক্রাইবার লাগে। সো করে দেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের মিউজিক ভিডিওটা কেমন হচ্ছে। আমার আজকে একটা আপলোড হয়ে গেছে, ঈদের দিনে আপলোড হয়ে গেছে, দুইটা ভিডিও আপলোড হয়েছে, ওই ভার্সিটি এন্ড মিউজিক ভিডিও, দুইটা ভিডিও কেমন হয়েছে এক্ষুনি এই ভিডিও নিচে কমেন্ট করে জানান। এন্ড বি রেডি গাইস, সবকিছু অসাধারণ হবে। সো ডোন্ট ফরগেট টু ম্যাশ দ্য সাবস্ক্রাইব বাটন। সো লেটস এনজয় দ্য ব্লগ। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. صل على النبي وتبسم، ده النبي تبسم وتبسم، ده النبي تبسم. اللهم صل عليه. আলহামদুলিল্লাহ সবকিছু ডান। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। যে আপনার কি বলে গরু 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 মনে হয় ফেলে দিয়েছে। সো তাদের মুভ করতে বাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনার সবার, কেমন আছেন সবাই? ওয়েলকাম টু মোটো ব্লগ। সো আফটার আ লং টাইম আমরা চলে আসলাম মোটো ব্লগ নিয়ে। তো ক্যামেরাটা ঠিক করে নিই আমরা শেপে। হ্যাঁ, তো এই যে এখানে আমি দাঁড়িয়ে। Pardon me, why don't you come over here? I need to ask you something quickly, my dear. Why do you always settle for something less? You know that, baby, you deserve the best. Yeah, yeah. Go take a look up in the mirror. You gotta see a little clearer. Who's that woman looking right back?
মেক শিওর খোলা না বন্ধ। খোলা খোলা আছে তো। So guys, আমরা এখন ভার্সিটিতে উঠতে উঠতে চলে আসলাম। ভার্সিটি ইয়ো করে ক্যামেরা আছে? হ্যাঁ আছে। ভার্সিটি ব্লগ, কুষ্টিয়া ভার্সিটি ইউনিভার্সিটির প্রেজেন্ট ব্লগটা ইনশাল্লাহ আজকে সন্ধ্যায় চলে আসবে। অ্যান্ড দেন কি বলে, আজকে মিউজিক ভিডিও আসবে ইনশাল্লাহ। সব মিলে একটা জোস একটা ব্লগ হচ্ছে ইনশাল্লাহ। আর আপনারা যদি ডেইলি রেগুলার মোটো ব্লগ চান তাহলে ইনশাল্লাহ আমি দিব, কারণ আমার এখন মোটো ব্লগ সেট আছে, আমি এখন মোটো ব্লগ করতেছি। আর এটা হচ্ছে গাইজ আমাদের প্যারিস রোড, যেটা সবসময় ভর্তি থাকে, আমরা ছবি তুলতে পারি না। এখন আমরা প্যারিস রোডে এমবি রিচার্জ করা হলো না বাল। সামনে দোকান আছে চ না, প্যারিস রোড একটা ছবি তুলি। আমরা প্যারিস রোডে আছি এখন। মাঝখানে রেখে দেবে, গাড়ি ঘোড়া নাই তো মাঝখানে। ট্যাঙ্কি নিয়ে একটা ছবি তুলবো, আমি জানি না আসি। ট্যাঙ্কি নিয়ে পিছন থেকে, মানে প্যারিস রোডটা দেখা যাবে, ট্যাঙ্কি আছে। তো গাইস, আব্বা খুব তাড়াতাড়ি জোরে ডাক দিচ্ছে, এখন আমাকে উঠতে হবে, আবার জোরে যাইতে হবে। ব্যাপার না, গাইস আমার এই জয় নিয়ে আমি এখনো বাইক চালাই। আপনারা অনেকেই বলে থাকেন আমি যা ভালো লাগে আমার এজ হয়ে গেছে তাই, কিন্তু আমি এখন ড্রাইভিং লাইসেন্স থেকে করতে দিইনি। আমি সবই সেফটি মেনটেন করে বাইক চালাই, হাই স্পিড করি। তারপর ধরেন খারাপভাবে রাফভাবে টানা মানুষ চালাই না, নর্মালি শখের জন্য চালাই। এতে যদি কেউ খারাপ ভাবেন তো ভেরি সরি গাইজ, আমি একদম সরি জানাচ্ছি। আমার ছোটবেলা থেকেই শখ যে আমি বাইক চালাবো, বাইক রাইডার হব, এটা আমার অনেক আগ থেকে শখ। ফাইন ভাইকে দেখে যতটা আপনি যদি বলেন যে ফাইন ভাইকে দেখে আপনার কপি করেছিল সেটা না guys, আমি নর্মালি আমার ছোটবেলা থেকে শখ যে বাইক রাইডার হবো, অনেক দূর দূর রাইড করবো, এটা আমার ছোটবেলা থেকে শখ। এর জন্য আমি Make us win. Don't even listen to these guys right now. Make us win. This treasure buried deep inside right now. Make us win. So go and see what you can find right now. Don't you know you're not just some other girl? There's no one like you anywhere in the world. You have a strength like nothing I've ever seen. You're like a woman ripped right out of my dreams. Yeah, yeah. Go take a look up in the mirror. You gotta see a little clearer. Who's that woman looking right back? She's a beauty queen, bad, bad. You ain't nobody's number two. These men, they should be fighting over you. No second guessing what I'm saying. Baby, you can take this to the bank and make us win. It's time to listen to yourself, right? তো গাইজ আমরা চলে আসলাম আবার বিকালের মোটো ব্লগে। তো সকালে একটু মোটো ব্লগ করেছি, তারপর তো আলহামদুলিল্লাহ গাইজ গোস্ট টোস্ট কাটা, গোস্ট বিলি করা, এভরিথিং আমাদের ডান। এখন আমি আর আমি চিলিং রাইডে বের হয়েছি অ্যান্ড আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনার কোন দিক আমরা এখন যাচ্ছি বাইপাস রোড হয়ে। দেখি সিটি হাটের দিকে যাব, হয়তো চাপাই রোড দিয়ে, বাইপাস রোড দিয়ে। So let's enjoy the ride and রাস্তাঘাটে এখন এত জ্যাম কেন বুঝতে পারছি না, যদিও কিছু করার নাই, চালাইতে হবে, অনেক পিনিক করতে হবে।
And guys, এই রাস্তাটা জাস্ট ওয়াও। Don't even listen to these guys right now. Make us win. This treasure buried deep inside right now. Make us win. So go and see what you can find right now. It's time to make a switch. Just open your eyes. Ooh. You're perfect just like this. I'm telling no lies. Make us win. It's time to listen to yourself right now. Make us win. Don't even listen to these guys right now. Make us win. This treasure buried deep inside right now. Make us win. So go and see what you can find. তো গাইজ হেলমেট পরে থাকতে থাকতে অবস্থা একবারে শেষ। আমরা হচ্ছে আপনার 20 মিনিটের মতন রাইড করলাম। আমরা হচ্ছে আপনার ওই দূর দিয়ে ঘুরেছিলাম, সব মোটো ব্লগের ক্যামেরায় দেখতে পাবেন। এখন আমরা হচ্ছে টিটিএস রোডে অ্যান্ড রাইড করার অবস্থা খারাপ, চুল মনে হয়েছে একবার তামা লেগে গেছে। না ঠিকই আছে, খারাপ হয়নি। তো আমার বাইকটা হচ্ছে আপনার একটু ময়লা, মানে এখানে একটু পোকা এসে বাড়ি মারছে, দ্যাটস একটু ঘোলা হয়ে গেছে, দ্যাটস আমার দেখতে পাচ্ছি না, ঝামেলা হচ্ছে। আর এই রাস্তায় হেলমেট লাগবে, মানে অনেক লং রাইড ছিল গাইজ, দ্যাটস মানে কি বলে সব কিছু করছি না তো অফ করবে না ক্যামেরা, হ্যাঁ যখন বলবো। তো আমরা আবার মোটো ব্লগের শুটে চলে যাই, ক্যামেরাটা অন করবেই। ক্যামেরাটা ঠিক করি অ্যান্ড হ্যাঁ, ছবিটা জোস সো ব্লগ স্টার্ট করবা কখন? এখন। তো গাইস লেটস এনজয় দ্য মোটো। সো গাইস, হয়ে গেছে রাত, এখন আমরা হচ্ছে আসছি হাদির মোড়ে। এখন হচ্ছে আমরা এই যে এই লাইটগুলো দেখতে আসছি। এখন আমরা যাব। রেডি গাইস, আর রেডি? এন্ড 3 2 1 জাস্ট ওয়াও গাইস, জাস্ট ওয়াও। Yes, here's the Rajshahi bro. এইটা হচ্ছে আমাদের রাজশাহী। This is our রাজশাহী। ভাইজার নাই, আচ্ছা ভাইজার আছে সামনে। সকালেও আসছিলাম গাইজ একবার, তখন হচ্ছে লাইটটা জ্বালানো ছিল না, এখন লাইটটা জ্বালানো আছে। ইয়ে ইয়ে বুম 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 বুম। দাঁড়াবো অমে। হচ্ছে এই যে লাইট। আমরা এখন কোথায়? আদির মোড়। আর পিছনে হচ্ছে কি লাইটস, ওয়াও। আর এখানে মোটো ব্লগ, বাই রে বাই। সো গাইস, এখন আবার আমরা মুভ করি মোটো ব্লগে। এই যে যেটা হচ্ছে লাইট ঘোলা হয়ে গেছে, ক্যামেরা ফোকাস হয় না কিভাবে।
সো চলো সো গাইস আলহামদুলিল্লাহ গাইস আমাদের কুরবানি দেন মোটো ব্লগ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে অনেক কষ্ট, এখানে আমার ক্যামেরা চার্জ শেষ। সো মানে এখন ফ্রেশ হতে হবে, অনেকক্ষণ রাইড করছি and অনেক স্পিডে অনেক কষ্টের মধ্যে ব্লগটা মানে মানে কষ্ট না, মোটামুটি ভালোই ব্লগ হয়েছে। সো কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের এই ব্লগটা। আপনারা যদি এরকম মোটো ব্লগ চেয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আশা করি আপনারা কি বলে আরো আরো জোস মোটো ব্লগ পাবেন ইনশাআল্লাহ। সো রেডি গাইস, মোটো ব্লগ এভরিথিং সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো এখনই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন আর পাশে রাখা বেল আইকনটা টিং করে বাজিয়ে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে পান। এন্ড কি বলবো গাইস, হেটার্স আছে কিছু, তাদের জন্য কিছু বলার আছে যে তোমরা যদি আমাকে নিয়ে হিংসা করো দ্যাটস ওয়াই এগুলা কমেন্ট করো, মানে আমাকে নিয়ে যদি ভালো না ভাবতে এরকম কমেন্ট করতে না, আমাকে নিয়ে হিংসা করো ভাবো দ্যাটস ওয়াই আপনারা এরকম কমেন্ট করেন। তো নেভার গিভ আপ, এগুলা কমেন্ট গ্রুপ দিয়ে আগে তবে মানুষ বলবে, অনেক কথাই বলবে, সাইড থেকে অনেক কথা বলবে, এগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য না করে না করে এগিয়ে যেতে হবে। আমাদেরকে দেশকে রিপ্রেজেন্ট করতে হবে, ব্লগিংকে বাংলাদেশের মুখে তুলে ধরতে হবে ইনশাল্লাহ। আমি একদিন অনেক বড় ব্লগার হবো, এই ইন্টেনশন এই ধারণা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। হ্যাঁ গাইস, আপনারা অনেকেই বলতে পারেন যে বয়স হয়নি তাও তুমি বাইক চালাও। হ্যাঁ গাইস, আমি হচ্ছে আমার বয়স প্রায় 2.5 বছরের মধ্যে ইনশাল্লাহ সব কিছু হয়ে যাবে। ইভেন আমি আমার ভোটার আইডি কার্ডের যে কাজ ওটা অলরেডি করতে দেওয়া হয়ে গেছে, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আমার কার্ডটা চলে আসবে। সো আর কিছুদিনের মধ্যে আমি বাইকও কিনবো ইনশাল্লাহ। সো আসবে একটা কোনো একটা আগুন, কোনো একটা বীজ আপাতত অ্যাপাচি দিয়ে চলুক। আর আমি শখে চালাই, আমার খুবই অনেক ছোটবেলা থেকে ইচ্ছা করতো যে আমি বাইক চালাবো, কিন্তু হয়ে ওঠা হয়নি। তো আমি তো দেখিনি, কিন্তু আমি সবসময় চালাই না, আমার যখন মানে ঈদের সময় কিংবা ধরেন যখন স্পেশাল সময় কিংবা ধরেন আব্বু কাজ দেয় সেই সময় আমি বাইকটা চালাই, তাছাড়া কিন্তু আমি কখনোই চালাই না। সো কয় মিনিট হয়েছে? 2 মিনিট। সো আউটরো ইন্ট্রো এভরিথিং ব্লগটা অনেক বড় হয়ে গেছে গাইস, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কোনো যদি ভুল করে থাকি মাফ করে দিবেন। এখন আমরা ছোট আছি, আরো দূরে যেতে হবে ইনশাল্লাহ। আজকে হয়েছে 700, ইনশাল্লাহ কালকে হয়ে যাবে আপনার 1000, 1200, 1 লাখ। 1 লাখের আশা করি না গাইস, 20,000 পর্যন্ত আমি আশা করি, এক্সপেক্ট করি। সো ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন ডোন্ট ফরগেট দ্য ম্যাচ সাবস্ক্রাইব করুন। সো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্রেস দ্য লাইক বাটন, হিট দ্য সাবস্ক্রাইব বাটন। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, টেক কেয়ার, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।